সমাজের লোক আপনাকে ভুল বুঝেছে, ছিছি করেছে, তিরস্কার দিয়েছে, আশাহত হবেন না। আসল হিসাব নিকাশটা এখনো বাকি। আপনি আপনি যে ভালো কাজ করেছেন, শুভাকাঙ্ক্ষী ছিলেন, সেটা সেদিন প্রকাশিত হবে। আপনার সেই ভালো কাজের রিওয়ার্ড, আপনার ভালো কাজের সওয়াব, প্রতিদান, বেনিফিট, প্রিভিলেজ আপনি সেদিন পাবেন। কারণ পৃথিবীতে অনেক বিষয় ঘটে গিয়েছে, plenty of issues abandoned, unsettled, left unsettled. পৃথিবীতে অনেক কিছু আছে, সেটেলমেন্ট হয়নি, সেটার সেটেলমেন্ট একদিন হবে। আপনি দুর্বল, আপনার উপরে সবল অত্যাচার করেছে, আপনার জমি মেরে খেয়ে দিয়েছে, আপনি এই পুলিশের দ্বারস্থ হয়েছেন, আইনের দ্বারস্থ হয়েছেন, কোর্ট কাচারি করেছেন, পৃথিবীর কোথাও বিচার পাননি, তো বিষয়টা কি সেটেল হয়েছে? না, সেটেল হয়নি। পৃথিবীতে কোথাও বিচার পাননি, কিন্তু লেখা আছে এই আনসেটেল ইস্যু সেদিন সেটেল হবে। তো এটা আমরা যারা বিশ্বাসী, আমাদের জন্য খুব আশা জাগা নিয়ে একটা বাণী। এটা আমাদেরকে খুব বেশি অনুপ্রেরণা দেয়, সান্ত্বনা দেয়, যে পৃথিবীতে আমি যদি মাজলুম হই, আরেকজন আমার উপর জুলুম করে অনেক ধনী হয়ে গেল, পাওয়ারফুল হয়ে গেল, এই দুনিয়াতে মৌজ মাস্তি সব করলো, আর আমি শুধু বঞ্চিত হলাম, খেলা এখানেই শেষ না, হিসাবটা এখানেই শেষ নয়, বড় হিসাব নিকাশ রয়ে গিয়েছে। সেদিন সব ঋণ পড়ায় গন্ডায় সেদিন শোধ করে দিতে হবে। তো এটা আমাদের জন্য অনুপ্রেরণা। ছোট ভালো কাজ করলে আপনি পাবেন। আপনি কাউকে সালাম দিয়েছেন, আপনি কাউকে কর্জে হাসানা দিয়েছেন, আপনি কারোর জন্য দোয়া করেছেন, আপনি রাস্তায় চলছিলেন, কেউ আপনাকে ঠিকানা জিজ্ঞেস করেছিল, আপনি বলে দিয়েছিলেন ওই রাস্তার ওই পাশে হচ্ছে আপনার ওই গলি, আপনি যান। ওই যে বিকেল বেলা একদিন একজনকে গলি দেখিয়ে দিয়েছেন, কিয়ামতের ময়দানে আপনার আমলনামায় সেই ছোট্ট জিনিসটাও লেখা থাকে। কলা খেয়ে একজন ছোলা ফেলেছিল রাস্তায়, আপনি ভেবেছেন যে পা পিছলে মানুষের পা ভেঙে যেতে পারে, ছোলাটা নিয়ে ট্রাশ ক্যানে ফেলে দিয়েছেন। ওই ছোট্ট জিনিসটাও এটা মিসিং হবে না, এটা আপনার আমলনামায় থাকবে। কাউকে গালি দিয়েছেন, কাউকে টিস করেছেন, ইভেন ফেসবুকে কমেন্টস করে আপনি বাজে মন্তব্য করে কারো মনে কষ্ট দিয়েছেন, হিসাব নিকাশ এখানেই শেষ নয়। দিস ইজ নট দ্য এন্ড। এই পৃথিবীতেই খেলাটা শেষ নয়। এই রিমাইন্ডারটা সম্মানিত ভাই এবং বোনেরা আমাদেরকে নিতে হবে, যে আমি যাই করি না কেন, আপনার মাইন্ডসেটটা এরকম করে ফেলতে হবে। অনেকে এরকম আছেন যে আপনার মা আপনাকে ভুল বুঝে, আসলে আপনি ভালো, আপনার ইন্টেনশন ভালো, আপনার চিন্তা ভালো, আপনার মা ভুল বুঝলো, বাবা ভুল বুঝলো, সমাজের লোক আপনাকে ভুল বুঝেছে, ছিছি করেছে, তিরস্কার দিয়েছে, আশাহত হবেন না। আসল হিসাব নিকাশটা এখনো বাকি। আপনি আপনি যে ভালো কাজ করেছেন, শুভাকাঙ্ক্ষী ছিলেন, সেটা সেদিন প্রকাশিত হবে। আপনার সেই ভালো কাজের রিওয়ার্ড, আপনার ভালো কাজের সওয়াব, প্রতিদান, বেনিফিট, প্রিভিলেজ আপনি সেদিন পাবেন। সেই পৃথিবীতে যত আনসেটেলড ইস্যু আছে সেদিন সেটেল হবে। যত বিচার বহির্ভূত হত্যা হয়েছে, যত অন্যায় হয়েছে, যত জুলুম হয়েছে, যত ফাসাদ হয়েছে, যত গুম হয়েছে, ছোট্ট থেকে ছোট্ট কাজ, সামান্য দুনিয়ার একটু লাভের জন্য আমি মনে করেছি যে আমি অনেক জিতে গেলাম, কেউ টের পাইনি, না, সেটেল হয়নি সেই ইস্যু। মজার ব্যাপার হচ্ছে, আমি কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম যে বাংলাদেশের এক আপেল ব্যবসায়ী, সে ক্রেতাকে দেখাচ্ছে ভালো ভালো আপেল, কিন্তু পাশে ছিল পচা আপেলের একটা প্যাকেট। তো ক্রেতা যখন অন্যদিকে ব্যস্ত, ভালো আপেলের প্যাকেটটা রেখে পচা আপেলের একটা প্যাকেট নিয়ে, যেটা তাকে দেখানো হয়নি, সেটা তাকে দিয়ে দিয়েছে। চিন্তা করেন যে সামান্য হয়তো 2 টাকা বেশি লাভ হবে বা 4 টাকা বেশি লাভ হবে, এই যে পাপ কাজটা সে করলো। যিনি আপেল কিনে নিয়ে বাসায় গেল, সে হয়তো দেখবে ওরে পচা চলে আসছে, পচা আপেল, ভালো আপেল তো পেলাম না, তো 2টা খেতে পারলো, বাকিগুলো ফেলে দিল। ক্রেতাও হয়তো কখনো মনে রাখে নাই যে আমার সাথে চিট করছে, আমাকে সে ঠকিয়েছে, এটা ইটস নট এ বিগ ডিল, মনে রাখেনি। কিন্তু সেদিনের হিসাব নিকাশে সেটা থাকবে। এই যে আনসেটেলড ইস্যু, আপনি তাকে ঠকালেন, তার থেকে টাকা নিলেন, এই হিসাব নিকাশটা সেদিন হবে। সম্মানিত ভাইয়েরা, লোকজন আপনাকে ভুল বুঝুক, লোকজন আপনার উপর জুলুম করুক, আপনি যদি এই পৃথিবীতে ভালো কাজ করেন, কল্যাণের পক্ষে থাকেন, ন্যায়ের পক্ষে থাকেন, যতটুকু আপনি ভালো ইন্টেনশন নিয়েছিলেন তার সবটাই সেদিন আমলনামায় দেখতে পাবেন। আল্লাহ তাআলা এই রিমাইন্ডার দিয়ে এই সূরাটি শেষ করেছেন। আল্লাহ বলেছেন, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যাররা পরিমাণ ভালো করলে সেটাও পাবে, প্রতিদান পাবে, এটা জমা আছে। আমাদের আশার বাণী তো এটা, আমি জুলুমের শিকার হচ্ছি, আমার বিপদ, আমার এই সমস্যা ওই সমস্যা, কোনো অসুবিধা নেই, এগুলো পাহাড় হয়ে সেদিন আমার জন্য অ্যাসেট হয়ে থাকবে। বিশাল প্রিভিলেজ নিয়ে আমি সেদিন আনন্দ উল্লাসে ফেটে পড়বো। এটা হচ্ছে আমাদের আশা। এই আশা জাগা নিয়ে বাণী কোরআন আমাদেরকে শোনায়।
তো আল্লাহ তাআলা এখানে আমাদেরকে জানালেন যে বড় বড় ইস্যুগুলাই তিনি সেখানে তুলে রাখবেন না। যাররা, মিসকালা যাররা, যাররার অর্থ কোন তাফসিরে এসেছে পিঁপড়া পরিমাণ, কোন তাফসিরে এসেছে সরিষা পরিমাণ। আধুনিক যাররার ব্যাখ্যা হচ্ছে যাররা মানে পরমাণু। আমরা পারমাণবিক বোমাকে আরবিতে বলা হয় আল কুম্বুলাতুজ যাররিয়া। আমরা অনুপরমাণুর কথা জানি, বস্তুর ক্ষুদ্রতম একক যেটাকে মাইক্রোস্কোপ দিয়ে দেখতে হয়। খুবই ছোট ধুলা কণা পরিমাণ যদি ভালো করে থাকেন সেটাও আপনার আমলনামায় এন্ট্রি করা থাকবে, সেদিন আপনি পাবেন। এজন্য বুক ভরা আশা নিয়ে রাখুন, হতাশ হওয়ার কোনো কারণ নেই, আমাদের হারাবার কিছু নেই, আমাদের বুক ভরা থাকবে আশা। আমরা সব সময় পজিটিভ চিন্তা চেতনা, পজিটিভ মাইন্ডসেট নিয়ে চলাফেরা করব। আর আমরা এই বিশ্বাস রাখবো আমরা যাই ভালো করি না কেন এগুলোর প্রতিদান আমরা পাবো সেদিন। যাররার ব্যাখ্যা বোঝাতে যে আমি প্রায় বলে থাকি যে যাররা হচ্ছে সেটা আমাদের বাংলাদেশে শীতের সকালে অনেক সময় দেখা যায় যে চালের ছিদ্র দিয়ে যখন সূর্যের আলো ঘরে প্রবেশ করে তখন ওই আলোর কাছে গেলে দেখা যায় যে ঘরের ধুলি বালির কণাগুলো ওই আলোক রশ্মিটার মধ্যে ঘুরে বেড়াচ্ছে। আসলে ধুলি বালি পুরো ঘরেই আছে, কিন্তু আলোক রশ্মিটা যেহেতু এখান দিয়ে আসছে ওইটার কাছে গেলে দেখা যায় যে সামান্য ধুলাবালি, আমাদের যে কোনো পরিবেশে খুবই ক্ষুদ্র ধুলাবালি থাকে, সেটা দেখা যায় না। ওইরকম রশ্মি বা লাইট যদি ওইখানে দেওয়া হয় তখন এটা দেখা যায়। এই যে সামান্য লাইটের ফোকাস দিলে টিনের ছিদ্র বেয়ে সূর্যের আলো পড়লে শীতের সকালে যে ওই আলোর মধ্যে ছোট্ট ছোট্ট ধুলিকণা বালিকণা দেখা যায়, এটার নাম হচ্ছে যাররা। আল্লাহ তাআলা বলছেন ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা। এই যাররা পরিমাণ ভালো যদি করো সেটার সেদিন যেমনি তোমরা আমলনামায় দেখতে পাবে, এই যাররা পরিমাণ খারাপও যদি করো সেটাও কিন্তু সেদিন তোমরা তোমাদের আমলনামায় দেখতে পাবে। এজন্য সম্মানিত শুধু সূরাতুজ জিলজাল যেমনি ভাবে প্রচন্ড ভূকম্পনের কথা বলে কিয়ামতের বিভীষিকাময় পরিস্থিতির কথা আমাদেরকে স্মরণ করিয়ে দেয়, পাশাপাশি মৃত্যু পরবর্তী জীবন যখন আমরা পাবো সেখানে আমরা পৃথিবীতে যা করেছি তার সবগুলো যে আবার আমাদের আমলনামাতে দেখানো হবে, আল্লাহ তাআলার বিচারের কাঠগড়ায় যে আমাদেরকে আবার দাঁড়াতে হবে, এই পৃথিবীটাই কিন্তু শেষ নয়। হিসাব নিকাশ এখানেই চূড়ান্ত হয়নি, চূড়ান্ত হিসাব নিকাশ এখনো বাকি। সেই আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠগড়ায় দাঁড়ানোর জন্য আমরা প্রস্তুত কিনা, আমরা আখেরাতের সেই বিভীষিকাময় পরিস্থিতি ট্যাকেল দেওয়ার জন্য প্রস্তুত কিনা, আমরা আমাদের আমলনামা পেয়ে ডানপন্থীদের সাথে উচ্ছ্বসিত হবো, আনন্দিত হবো, এই কনফিডেন্স আমাদের আছে কিনা, এই রিমাইন্ডার টুকুই বেসিকলি সূরাতুজ জিলজাল আমাদেরকে দেয়। আমরা যেন দুনিয়ার জীবনকেই আসল জীবন মনে না করি, বাল তুসিরুনাল হায়াতা দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। আল্লাহ বলছেন এই দুনিয়ার জীবনকে তোমরা বড় মনে করো, আর আখিরাত হচ্ছে লাইফ আফটার ডেথ ইজ ফার বেটার ফর ইউ দেন দিস দুনিয়া। এই দুনিয়ার চেয়ে আখিরাতটা তোমাদের জন্য অনেক কল্যাণকর, সেটা জমা আছে, একটাও মিসিং হয়নি। যা ভালো আমরা করি সব জমা আছে, সব আমরা পাবো। সো সূরাতুল জিলজালের শিক্ষা হচ্ছে যে আমরা যেন আখিরাতে আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠগড়ায়, যেটাকে আমরা বলছি দ্য ডে অফ জাজমেন্ট, জবাবদিহিতার দিন, সেই জবাবদিহিতার চিন্তা যদি আমরা আমাদের মাথায় রাখি, কোনো ব্যক্তি যদি এটাকে সবসময় রিমাইন্ডার হিসেবে নিজের মধ্যে রাখে, তার দ্বারা কখনো অন্যায় কাজ, পাপ কাজ হতে পারে না। বরং সে ব্যক্তি প্রতিটা পদক্ষেপে এসে চিন্তা করে যে ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা যাররাতিন শাররান ইয়ারা, এটাও তো লেখা থাকবে, এটাও তো আল্লাহর কাছে থাকবে, এটার হিসাবও তো আমাদেরকে দিতে হবে। সো এই চিন্তা, এই জবাবদিহিতার চিন্তা যদি আমরা আমাদের মাথায় লালন করতে পারি, ওই ব্যক্তির দ্বারা কখনো কোনো পাপ কাজ করা সম্ভব না।